হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল রুফটপ গার্ডেন। কর্মব্যস্তময় শহরে শীতের ছোঁয়া না লাগলেও গ্রামের দিকে কিন্তু শীতের ছোঁয়া লেগেই গিয়েছে। সকালের দিকে হালকা শীত অনুভূত হয়, আর কৃষকেরও শুরু হয়ে গিয়েছে শীতের আগাম প্রস্তুতি নেওয়া। আর তার জন্যই শীতের ফসল ফলানোর জন্য কৃষকরা উঠে পড়ে লেগেছে। সকালে মাঠে আসলেই দেখা যায় হাজারো কৃষক অক্লান্ত পরিশ্রম করছে। আমি যখন মাঠে এসেছি তখন বাজে সকাল 10টা, আর সেই সময় তাদের সকালে খাওয়ার সময়। তারা হয়তো মাঠে এসেছে প্রায় 6টার দিকে। এতক্ষণ কাজ করার পর এখন তারা একটু রেস্ট নেবে এবং সকালের খাবার খাবে। এরপর আবার শুরু হয়ে যাবে তাদের কর্মব্যস্ততা। দুপুর 2টার সময় তাদের এই কর্মব্যস্ততা ছুটি করে তারা বাসায় ফিরে যাবে, আবার হয়তো আসবে বিকেলে। এভাবেই চলতে থাকে তাদের একের পর এক ফসলের ক্ষেতে পরিচর্যা। এই পাশের মাটিতে পেঁয়াজ লাগানো হচ্ছে। ওনারা বেশ কিছুক্ষণ আগেই বিশ্রাম নিয়ে নিয়েছে এবং সকালের খাবার খেয়ে নিয়েছে। এখন তারা আবার পেঁয়াজ লাগানো শুরু করে দিয়েছে। এভাবেই চলতে থাকে তাদের পরিশ্রম, আর তাদের এই অক্লান্ত পরিশ্রমের ফলেই হয়তো আমরা ঘরে বসে নানা রকম ফসল পেয়ে থাকি। এই মাঠের বেশ অনেকটা দূর থেকেই পানি নিয়ে এসে তাদের পান করতে হয়। কেউ একজন তাদের জন্য পানি নিয়ে এসেছে, আর কাজ করতে করতে যারা তৃষ্ণার্ত হয়ে যাচ্ছে তারা এসে এখান থেকেই পানি পান করে যাচ্ছে। এখন তাদেরও বুঝি বিশ্রামের সময় হয়ে গিয়েছে। আবার কিছুক্ষণ বিশ্রাম নিয়ে তারপর তারা কাজে হাত দেবে। আজকে এত পরিমাণ রোদ, আর এই রোদে বসে তারা যে কি কঠিন পরিশ্রম করছে সেটা চোখে না দেখলে বোঝাই যায় না। মাঠে যেহেতু বেশ খানিকটা রোদ, তাই আমি বেশ খানিক দূরে দাঁড়িয়েই তাদের ভিডিওটি নিচ্ছিলাম।
আর এই যে এপাশে যারা রয়েছে তারা বেশ কিছুক্ষণ আগে খাওয়া এবং বিশ্রাম নেওয়া শেষে আবার কাজে হাত দিয়েছে। কেউ দিচ্ছে বিষ তো কেউ করছে গাছের পরিচর্যা। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করো। তোমরা নতুন নতুন কমেন্টস করলে আমার পাশে থাকলে আমি নতুন নতুন আরো সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা পাই। তাই প্লিজ আমার পাশে থেকো। আজকে এত বেশি প্রখর রোদ যে আমি আরো বেশ কিছুক্ষণ মাঠে থাকতে চেয়েও পারলাম না। এখন আমাকে বাসায় ফিরে যেতেই হচ্ছে। মাঠ থেকে ফেরার সময় কৃষক আঙ্কেলদের থেকে বিদায় নিয়ে নিলাম। চলে আসবো পরবর্তী কোনো সময়ে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।